আসসালামু আলাইকুম। আমার চ্যানেল ফিল দ্য ফুড উইথ ইতি থেকে আমি ইতি সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের এপিসোড। আজকের এপিসোডে আমি যে রেসিপিটি করে দেখাবো সেটি হলো ক্রিস্পি চিকেন টোস্ট। বিকেলের নাস্তায় কিংবা স্কুলের টিফিনের জন্য এটি দারুণ উপযোগী একটি রেসিপি হয়ে উঠতে পারে। খুবই অল্প সময়ে এবং অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার দিতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে। আমি এখানে ছোট টুকরো করা মুরগির মাংস নিয়েছি 200 গ্রাম। 4 পিস পাউরুটির লাল অংশ সাইড থেকে কেটে নিয়েছি পরিমাণ মতো লবণ। 2টি মাঝারি সাইজের পেঁয়াজ কিউব করে কেটে নিয়েছি। 2টি কাঁচামরিচ, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া। আর নিব ভাজার জন্য প্রয়োজনীয় তেল। মুরগির মাংসের কিমা করে নিতে হবে, যার জন্য আমি এখানে একটা ব্লেন্ডার নিয়েছি। ব্লেন্ডারে একে একে মুরগির মাংস, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিব। কেউ যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে এই পর্যায়ে কাঁচামরিচের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। ব্লেন্ড করে নেওয়ার পর এটি দেখতে জাস্ট এরকম হয়েছে। এখন আমি এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি গোলমরিচ, জিরার গুঁড়া, লবণ, কর্নফ্লাওয়ার। একটি চামচের সাহায্যে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এই অবস্থায় এটি একটি এয়ারটাইট বক্সে করে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। শুধু প্রয়োজন অনুযায়ী ভাজার 1 ঘন্টা আগে রুম টেম্পারেচারে রেখে দিলেই হয়ে যাবে। আমার সবগুলো পাউরুটিতেই কিমা লাগানো হয়ে গিয়েছে। এখন ভেজে নেওয়ার পালা। ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছি। মনে রাখতে হবে পাউরুটির যে পিঠে কিমা লাগানো হয়েছিল সেটি আগে তেলের মধ্যে ছাড়তে হবে। এই অবস্থায় চুলার তাপ বাড়ানো যাবে না। মিডিয়াম হিটে 1.5 থেকে 2 মিনিটের মতো ভেজে নিলেই ব্রাউন কালার চলে আসবে। অনেকটাই ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি উল্টিয়ে নিব। ক্রিস্পি চিকেন টোস্টের জন্য তেলের পরিমাণ একটু বাড়িয়েই নিতে হবে। এমনভাবে তেল নিতে হবে যেন পাউরুটির অর্ধেকটা তেলের মধ্যে ডুবে থাকে। ফ্রাইং প্যান একটু বড় হলে 2টি করে পাউরুটি একসাথে ভেজে নেওয়া যাবে। আমার চিকেন টোস্ট হয়ে গিয়েছে। 2 পাশেই সুন্দর ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি খুব ভালো করে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। একটি টিস্যু পেপারের উপর রেখে ছুরির সাহায্যে আড়াআড়ি করে কেটে নেব। ব্যাস, হয়ে গেল দারুণ মজার ক্রিস্পি চিকেন টোস্ট। তো আপনিও বাসায় ট্রাই করেই দেখুন। আশা করছি আপনিও আমার মতো পরিবারের অন্য সদস্যের কাছে প্রশংসিত হবেন।